স্মিউ হাঁসের দাম কত, কোথায় পাবো? সুন্দর কিউট একটি হাঁস হলো স্মিউ হাঁস। এর নামটাও অনেক সুন্দর। স্মিউ হাঁসের একটি প্রজাতি। এটি মার্গিলাস গণের একমাত্র জীবিত সদস্য। মার্গিলাস হলো মার্গাস এর একটি ছোট ও অ্যালবেলাস ল্যাটিন অ্যালবাস সাদা থেকে এসেছে। এই প্রজাতিটি মার্গাসের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত এবং কখনো কখনো এটি অন্তর্ভুক্ত করা হয়, যদিও এটি গোল্ডেনিয়াসের কাছাকাছি হতে পারে। স্মিউ সাধারণত গোল্ডেনাই এর সাথে সংকরিত হয়েছে। মিডল মিউসিনের একটি সিডাক জীবাশ্ম দেখায় যে 13 মিলিয়ন বছর আগে পর্যন্ত স্মিউয়ের মতো একটি পাখির অস্তিত্ব ছিল। স্মিউ শব্দটি 17 শতক থেকে ব্যবহৃত হয়ে আসছে। এটি ডাচ স্মিয়েন্ট এবং জার্মান স্মিয়েন্ট বা স্মুন্টে বা বন্য হাঁসের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। স্মিউ হাঁসের রং খুবই সুন্দর হয়ে থাকে এবং এদের মাথা এবং পাখার দিকের ডিজাইন আমাদের অনেকেরই নজর কাড়ে। এরা যখন ওড়ে তখন এদের কালো এবং সাদা দেখায়। স্ত্রী এবং অপরিণত পুরুষ হলো ধূসর পাখি, যাদের বুকে কপালে মুকুট রয়েছে। এদের রং ধূসর হওয়ার কারণে রেড হেড স্মিউ নামেও পরিচিত। স্মিউ হাঁস 18 থেকে 44 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এদের ডানা হয়ে থাকে 56 থেকে 70 সেন্টিমিটার এবং এদের ওজন হয়ে থাকে 450 থেকে 650 গ্রাম। স্মিউ হাঁস ইউরোপের উত্তর তাইগা এবং প্যালিয়ার্কটিক প্রজনন করে। এদের প্রজননের জন্য গাছ দরকার। স্মিউ হাঁস মাছ সমৃদ্ধ হ্রদ এবং ধীর নদীতে বসবাস করে। এরা অভিবাসী হিসাবে বসবাস করে। এটি তার প্রজনন এলাকা এবং শীতকালে বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর জার্মানি এবং নিম্ন দেশগুলির অভ্যন্তরীণ হ্রদগুলিতে প্রজনন এলাকায় ছেড়ে চলে যায়, যার অল্প সংখ্যক গ্রেট ব্রিটেনে পৌঁছায়। হ্রদগুলিতে এটি প্রায়শই ছোট গাছের নিচে প্রান্তের চারপাশে অঞ্চল পছন্দ করে। স্মিউ মে মাসে বংশবৃদ্ধি করে এবং 7 থেকে 11টি ক্রিম রঙের ডিম পেড়ে থাকে, যা 26 থেকে 28 দিনের জন্য স্ত্রী হাঁসের দ্বারা ফুটে থাকে। হাঁসের বাচ্চা ডিম ছাড়ার পরপরই বাসা ত্যাগ করে এবং 10 সপ্তাহের মধ্যে এরা উড়তে শেখে। এরা গাছের গর্তে বাসা বাঁধে, যেমন পুরাতন কাঠঠোকরার বাসা। এটি একটি লাজুক পাখি এবং বিরক্ত হলে সহজেই তা প্রকাশ করে। আফ্রিকান ইউরেশিয়া মাইগ্রেটরি ওয়াটার বার্ডস সংরক্ষণ সংক্রান্ত চুক্তি প্রযোজ্য প্রজাতিগুলোর মধ্যে একটি হলো স্মিউ। এটিকে IUCN রেড লিস্টে হুমকি হিসেবে বিবেচনা করা হয় না, যদিও এর জনসংখ্যা দিন দিন কমছে। এটি একটি শৌখিন জাতের হাঁস। যেহেতু সচরাচর এই জাতের হাঁস আমরা আমাদের দেশে দেখি না, সেহেতু এই জাতের হাঁসের দাম একটু বেশি হয়ে থাকে। একজোড়া স্মিউ হাঁসের দাম হতে পারে 80,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। আপনারা হয়তো ভাবছেন এই জাতের হাঁস কোথা থেকে সংগ্রহ করবেন। আপনারা যেসব কবুতর ইম্পোর্টার বা পাখি ইম্পোর্টার রয়েছে তাদের সাথে যোগাযোগ করে এই জাতের হাঁস সংগ্রহ করে নিতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।